শেয়ার করবো হলো HJK920 মডেলের একটা মেকানিক্যাল কিবোর্ড। এটা হলো ফুল সাইজের মেকানিক্যাল কিবোর্ড। এটার মধ্যে হলো কালার হবে দুইটা। এটা হলো একটা ইউজার ম্যানুয়াল। কিবোর্ডটা ফুল হোয়াইট কালারের রাউন্ড শেপের, যেটা হলো কিক্যাপসগুলো খুব সুন্দর। প্লাস হলো এটার আরেকটা সুবিধা হলো এটা হলো হট সুইচেবল, যেটা আপনারা চাইলে সুইচ চেঞ্জ করতে পারবেন। সুন্দরভাবে দুইটা সুইচ দেওয়া আছে এক্সট্রা, সুইচ কুলার অথবা কিক্যাপ কুলার যেটাই বলেন, এটাও দেওয়া আছে সুন্দর করে। ইউএসবিটা এখানে লাগালে খুব সুন্দর, খুব চমৎকার একটা কিবোর্ড। আর এটা হলো সেম জিনিসের মধ্যে হলো আপনাদের ব্ল্যাক কালারটা পাবেন, আপনাদের যার যেটা পছন্দ হয়। এজ ইউজুয়াল আমাদের ওয়ারেন্টি সিস্টেমটাও একই থাকবে, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। এটা হলো ব্ল্যাক কালারটা, এটাও সেম, শুধু কালারটা চেঞ্জ। এটাও ফার্স্টে দেবো। এটা হলো ব্ল্যাক কালারটা, খুব সুন্দর কিবোর্ডগুলো। আপনাদের মতো করে নিতে পারবে, 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এটা আমাদের সীমিত পরিমাণে আছে, এটা আমাদের স্টক খুবই সীমিত পরিমাণে। আপনাদের যাদের লাগবে তারা আমাদেরকে অর্ডার দিয়ে দিলে আমরা আপনাদেরকে ঢাকার ভিতরে যদি হয় 48 ঘন্টার ভিতরে আমরা নিজেদের পরিবহনের মাধ্যমে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ঢাকার বাইরে হলে আমরা কুরিয়ারের মাধ্যমে যারা অর্ডার করবেন তাদেরকে আমরা পৌঁছে দিই। চলো, দুইটা খুব সুন্দর।